হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে সাইদুর রহমান সজল। সিঙ্গার প্লাসে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গার ডাবল ডোর ফ্রিজগুলা, ঠিক আছে? তো মূলত আজকে যে আমাদেরকে প্রোডাক্টগুলো দেখাবে তার নাম হচ্ছে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন? তো ভাই আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু ডাবল ডোর ফ্রিজগুলো দেখান। হ্যাঁ, আমাদের ডাবল ডোরের 3টা কালেকশন আছে। আমরা প্রথম থেকেই শুরু করি, ছোট থেকে যেহেতু শুরু করি আমরা আবার ছোট থেকেই শুরু করি। যেটা আমাদের ছোটর মধ্যে 436 লিটার একটা ফ্রিজ আছে। এটা ডান সাইডটা পুরো ডিপ, বাম সাইডটা পুরো নরমাল। 436 লিটার পুরো স্টোরেজ আছে। এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে, আমি বলে দিই ফার্স্টে প্রাইসটা নিয়ে কথা বলি। এটা প্রাইসটা ৮৬,৯৯০ টাকা। ৮৬,৯৯০ টাকা। কোনো কাস্টমার যদি এটা নগদে পে করে সেক্ষেত্রে 5000 ডিসকাউন্ট দিয়ে, মানে 5000 টাকা নগদে ডিসকাউন্ট আছে। নগদেই 5000 টাকা, 5000 টাকা নগদে ডিসকাউন্ট দিয়ে ৮১,৯৯০ টাকা পড়বে। আচ্ছা, এটা বডি কি ভাই? বডি হচ্ছে এটা ফাইবার বডি। ফাইবার বডি। মোটামুটি বডিটা কেমন ফাইবার বডি? ফাইবার বডি তো এই একটা জিনিস কি ভাঙার সম্ভাবনা না। এটা কোনো আঘাত লাগলে এটা ট্যাপ করবে, ভাঙবে না। এটা হচ্ছে সুবিধা। আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে ডাবল ডোরে অনেকে ভাবে যে আসলে বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে, কিন্তু এখানে না। আমাদের ডাবল ডোরেও কিন্তু এই R600 গ্যাসটা ইউজ করা। আচ্ছা, আপনার 350 থেকে 400 টাকার মতো একটা ডাবল ডোরের ফ্রিজ। এটা ওয়ারেন্টি এটা 10 বছর, এখানে লেখা আছে 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আর হচ্ছে 2 বছর ফ্রি সার্ভিস। 2 বছর ফ্রি 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কোম্পানি ফ্রি করে দিবে। আর 10 বছরের মধ্যে কম্প্রেসর সমস্যা হলে কম্প্রেসর এটা কোথায় করবে? ধরো এটা আমরা নিয়ে গেলাম বরিশাল যে কোনো নিকটবর্তী শোরুমে আমাদের কাগজটা জমা দিলে পরে আপনার বাসায় আপনার টেকনিশিয়ান চলে যাবে। কি বলেন? জি, খুব আকর্ষণীয়। নেক্সট কি আছে? নেক্সট আছে এটারই একটু বড় সাইজ, যেটা ওয়াটার ডিসপেন্সার সহ। কাস্টমার কিন্তু অনেক কাস্টমার এসে জিজ্ঞাসা করে ভাইয়া আপনার ওয়াটার ডিসপেন্সার আছে কিনা। এটাতে কিন্তু ওয়াটার ডিসপেন্সারটাও আছে, যেখানে আপনার 2.5 লিটার পানি ধরবে। এটা 2.5 লিটার পানি ধরবে। এখানে রাখলে পানিটা আপনার এখানে চাপ দিলে পানিটা আসবে। এটাতে কিন্তু আইস আসবে না, শুধু পানিটা আসবে। অনেক কাস্টমারের আবার কিছু ফ্রিজ বের হয়েছে যে আইস সমস্ত আছে, কিন্তু এটাতে শুধু পানিটা আপনি পাবেন। এখানে কিন্তু দেওয়া যাবে। এটাতে একই, এটা তো আপনার সেম। এটা বেশি বিদ্যুৎ বিল ওরকম চাপবে না, 400 টাকার মতো আসবে। এটার প্রাইসটা কিন্তু 1,19,990, 5000 টাকা ডিসকাউন্ট আছে, 1,14,990 টাকা পড়বে। এটার সাথে আরেকটা জিনিস আছে, অনেকের বাসায় কিন্তু পুরাতন ফ্রিজ আছে। আচ্ছা, পুরাতন ফ্রিজটা কিন্তু এটার সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা কি বলেন? আপনার সিঙ্গার হতে হবে? হ্যাঁ, না যে কোনো ব্র্যান্ডের হোক, যে কোনো ফ্রিজের সাথে এটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা কি সুবিধা? আরো 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আরো 10,000 টাকা ডিসকাউন্ট? আরো 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। যে কোনো ফ্রিজ হোক, বাট রানিং থাকতে হবে। 10 বছর ইউজ করুক, 20 বছর ইউজ করুক, ওটা অসুবিধা নেই, কিন্তু ওটা সচল থাকতে হবে। এটাও ফাইবার বডি, কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছর, ফ্রি সার্ভিস আছে 2 বছর। এটা আমরা বাংলাদেশে অ্যাসেম্বল করি এগুলো। সো ভিউয়ার্স, এই সিঙ্গার প্লাসে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি পাশেই থাকবেন। এইখানে মোটামুটি ভাবে নতুন নতুন কত যে নতুন খেলা দেখাবে আমাদের এই মামুন ভাই। এই ফ্রিজের সাথে নাকি আপনি এক্সচেঞ্জ করে বাসা থেকে পুরান ফ্রিজ এনে নাকি নতুন ফ্রিজ দিয়ে দেবো, তাও 10,000 টাকা ডিসকাউন্টে। এই সুযোগ হাতছাড়া না করে আজই চলে আসুন সিঙ্গার প্লাসে। আপনাদের সুবিধার সাথে এই সিঙ্গার প্লাসের লোকেশন দিয়ে দিয়েছি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো নেক্সট কি আছে ভাই? তারপর হচ্ছে এটা দুইটা তো ফাইবার বডিতে গেলাম। এটা হচ্ছে গ্লাস বডি। হ্যাঁ ভাই, এটা ভাঙবো না? না, এটা যদি টেম্পারেচার গ্লাস দেয়, আর যদি আপনি মনে করেন এটা ভাঙবেন তবেই ভাঙবে, তাছাড়া ভাঙবে না। হালকা টোকা লাগলে ভাঙবে না। হালকা টোকা লাগার কোনো সম্ভাবনাই ভাঙার, এটা সম্ভাবনা নাই, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে বাম সাইডটা পুরোটা ডিপ, বাম সাইডে ডিপ, ডান সাইডে নরমাল। এটা টোটাল স্টোরেজ আছে 532 লিটার। 532 লিটার। এটা প্রাইসটা দেওয়া আছে হচ্ছে আপনার নগদে 1 লাখ। মূল প্রাইসটা হচ্ছে 1,24,990। 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,19,990 টাকা পড়বে এটা। আচ্ছা, এটা কিন্তু আরেকটা জিনিস, এটার সাথে কিন্তু ওই এক্সচেঞ্জ অফারটা এটা হবে। এটার সাথেও আছে? এটার সাথে এক্সচেঞ্জ অফারটা। কি বলেন? এটা মোটামুটি কেমন? ফ্রিজটা কেমন? ফ্রিজ আমাদের রিভিউটা দেখতে পারেন, শুধু মুখের কথা বললে তো কাজ হবে না। ঠিক আছে, সিঙ্গারের রিভিউটা দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। পুরো আস্ত একটা গরু রাখা যাবে ভিতরে, ঠিক আছে? মোটামুটি এটাতে শাকসবজি কেমন থাকে? শাকসবজি ওই যে আপনার প্রায় 20 দিন পর্যন্ত। 20 দিন পর্যন্ত থাকবে? 20 দিন পর্যন্ত।